আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আরও একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। চিংড়ি মাছ বা মিষ্টি কুমড়ো আমরা কিন্তু সবাই প্রত্যেক দিন কোনো না কোনোভাবে রান্না করে খেয়ে থাকি। এখানে যেভাবে রান্নাটা করেছি আশা করছি পরিবারের সবাই খুব মজা করে খেতে পারবে। এখন আমি দেখিয়ে দেব রান্না করতে যা কিছু লাগবে। নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই খেয়াল করবেন মাছের মাথায় একটা ময়লার পিণ্ড থাকে আর পিঠে একটি রগের মতো থাকে, সেগুলো অবশ্যই চেক করে পরিষ্কার করে নেবেন। নিয়েছি মাঝারি সাইজের কিউব করে কাটা 1 কেজি মিষ্টি কুমড়ো। আপনারা চেষ্টা করবেন বড় সাইজের এবং ডিপ কালারের মিষ্টি কুমড়াটা নিতে, তাতে তরকারিটা টেস্টি হবে। এখন একটি ফ্রাই প্যানে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে রান্নাটা শুরু করব। আরও দেব কেটে রাখা চিংড়ি মাছগুলোতে আধা চা চামচ করে লবণ এবং হলুদ। তারপর এগুলোকে আমি ফ্রাই প্যানে দিয়ে একটু উল্টে পাল্টে 2-3 মিনিটের মতো ভেজে দিব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু রান্নাটা ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আবার মাছগুলো না ভাজলেও মশলায় কষিয়ে রান্না করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটি বাটিতে এখন তুলে নেব। তারপর যে তেলটা থাকবে তাতে আমি দিয়ে দিব 2-3টার মতো পেঁয়াজ কাটা। এইভাবে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিব আধা কাপের মতো পানি। আরও দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন পেস্ট। এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তাতে আবার দিয়ে দিব আরও আধা কাপ পানি। পানিটা মশলার সাথে মিশিয়ে তারপর দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। এগুলোকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। তাতে আরও দিয়ে দিব 1 চা চামচ লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিব এবং রান্না করব 6-7 মিনিটের মতো। 6-7 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নেব। এখন তাতে দিয়ে দিব আরও 2 কাপের মতো পানি। সবগুলো খুব ভালো করে মিশিয়ে তাতে দিয়ে দিব কিছু ধনেপাতা, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। দিয়ে দিব 4-5টি কাঁচা মরিচ। আরও দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সব কিছু মিশিয়ে নেড়েচেড়ে আবার একটু ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। এর মধ্যে আমি একটু ঢাকনাটা খুলে মাছগুলো উল্টিয়ে দিয়েছিলাম। মিষ্টি কুমড়ার তরকারি রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে, প্রায় 20-25 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো এখন রান্নাটা শেষ হয়ে গেল,
এখন রান্নাটা একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি সুস্বাদু হয়েছে। আশা করছি আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন খুব সহজেই আমার রেসিপিগুলো পেয়ে যেতে পারেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।